আর মোস্ট ডিমান্ডিং জিনিস যেটা সেটা তো দেখাই ঘরে ঢুকতে দেখি দেওয়া উচিত। আপু তো দেখেন কিছু দরকার নেই আবার যদি কেউ বলে বসে আমাকে করে দিতে হয় আর দেখে। আসসালামু আলাইকুম সবাইকে, সিরিনেরস্মৃতি চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে না ব্লগটা একদম দুপুরবেলা থেকে শুরু করছি। এখন দুপুর 1:30 মতো বাজে আর সকাল থেকে আজকে ব্লগ শুরু করি না। আজকে না সকাল থেকে দেখছি সবিনের শরীরটা একটু খারাপ, তো স্কুলের জন্য ওকে রেডি করেছিলাম, দিয়ে রেডি করেও দিয়ে বলি না আজকে আর পাঠাবো না, গাটা না একটু গরম গরম লাগছিল। ঘরেই আছে, নাকটাক দেখছি বন্ধ হয়ে গেছে আর নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে, বলে আজকে থাক আর আজকে স্কুলে পাঠাবো না। তো শফিনের বাবাই আজকে সকাল সকাল অফিসে চলে গেছে, ওই জন্য প্রায় 11:30-12টার দিক করে বেরিয়ে গেছে। ওই জন্য আজকে আমার কোনো কাজ নেই, তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়েছে মা বেটু। বাবু তো সকালেই স্নান করেছিল, দিয়ে বলি না আজকে একদম দুপুরবেলার থেকেই ব্লগটা শুরু করবো। রান্নাবান্না আজকে সেরকমও কিছু করব না, খুব একটা হালকা ফুলকার মধ্যে দিয়ে চলবে। আজকে না বিশেষ কিছু রান্নাবান্না করিনি। সকালবেলা শফিনের বাবাই আজকে ঘি ভাত ডিম ভাজা দিয়ে খেয়ে চলে গেছে, আমাদেরও তাই করবো। যেমন ভাত টাত করা হয়ে গেছে, এবার যখন খাবো শুধু ডিমটা ভাজবো তাহলেই হয়ে যাবে। এই বেলাটা আজকে এখন যেমন তেমন করে কেটে যাচ্ছে। ওই বেলাতে আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের গেস্ট আসবে, তো কে গেস্ট আসবে তোমাদেরকে বলি। বাবু আজকে কে আসছে গো? নানু আর ছানজি। তো আজকে আসছে আব্বু আর আম্মু করে, তো আম্মু ডাক্তার দেখানো আছে, ওই জন্যে আরও বিশেষ করে আসছে। আর অনেকদিন হয়েও গেল দেখা হয়নি আমাদের সঙ্গে, ছটফট করছে একবার দেখা করে যাবে বলে। ওরা বেরিয়েছে সকাল 10টার দিক করে, তো ওরা ঢুকবে এখানে 5:30 কি 6টার মধ্যে এরকম। আজকে যেহেতু সফিন স্কুলে যায়নি, তো আজকে না উইন্টার সিজনের একটা প্রজেক্ট জমা দেওয়ার ছিল বাবু মশাইয়ের। এইটা হচ্ছে একটা উইন্টার প্রজেক্ট, তো কালকে আমি পেপার আর এই যে সাইড টেপগুলো দিয়ে আমি ইয়ে করে রেখেছিলাম, বর্ডারটা বানিয়ে রেখেছিলাম। এই যে এই বার্ডসগুলো আছে, বার্ডসগুলো দিয়ে একটা ট্রি বানিয়েছে, তো ওকে দিয়ে স্টিক করিয়েছি, তো এইভাবে স্টিক করেছে। তো যাই হোক অনেকটাই করেছে আর কি। এটা এই খানিকক্ষণ আগে মানে এই 1 ঘন্টা আগেই বসে বসে এটাকে কমপ্লিট করলো। এখন 2:10 মতো বেজে গেছে। এই যে ডিম নিয়ে চলে এসেছি, ডিমের অমলেট বানাবো, ঘি দিয়ে আর ভাত খাবো। 6:45 বেজে গেছে, এতক্ষণে ঢুকছে আব্বুরা। আরে সব জামাগুলো ধোয়া হয়নি, সব পড়ে আছে, ওই জন্য ঠান্ডা লেগে গেছে আবার। এই সেদিন করে চুল কেটে দিয়েছে। আব্বু আম্মুরা চলে যাচ্ছে, আমরা অপেক্ষা করছিলাম আমরা মা বেটা মিলে কখন আসবে কখন আসবে। আমি শুয়ে পড়েছিলাম, দিয়ে টিউশন আছে একটু পরে নিয়ে যাব। ব্যাগ চলে এসছে আমাদের। আব্বুরা আসার আগেটাতে অপেক্ষা করতে করতে সবই আমি শুয়ে আছি, তারপরেই দেখছি যে কলিং বেল বাজছে। এই মাত্র আব্বুরা এলো, এখন 6:05। আর এই যে ঘর থেকে আসা মানেই ব্যাগ ভর্তি জিনিসপত্র, তো একটু পরে এগুলো খুলছি আর কি আছে খুলে পরে দেখাচ্ছি। ওই রেস্টুরেন্টে খেতে ডাব চিংড়ি খেয়েছে, ওটা বলছে জামাটা ভালুকের লোম দিয়ে তৈরি নাকি? হ্যাঁ ভালুকের লোম দিয়ে তৈরি, ভালুকের লোম দিয়ে তৈরি। হ্যাঁ সাদা ভালুকের, হ্যাঁ হ্যাঁ পোলার বিয়ারের। হ্যাঁ হ্যাঁ, আর মাথাটাই ঠুকাই যাবে, মাথাটাই ঠুকাই যাবে, কত জোরে জোরে দোলছে দেখো। আর নানুকে এইটা গ্রীষ্মকালে একদিন কি ঝোঁক উঠেছে, এই জামাটা বার করে দিতে হবে, এটাও পরবে। সে কি কান্না জুড়েছে গ্রীষ্মকালে, খুব গরমটায়। আমার সেই ফ্লাপি জামাটা কোথায়, কে বোঝাবে ওকে বলো। নানুর সঙ্গে গল্প করছে, হ্যাঁ আমি এদিকে চা করে নিয়েছি, চা খেয়ে দিয়ে আবার টিউশনে ছাড়তে যেতে হবে। সকালে স্কুল যায়নি, এখন টিউশন যাবে। চলো চলো, কানটা ঢাকা দিয়েছে, চলো। নানিকে টাটা করতে ঠান্ডা লাগিয়ে দিয়ে যাবি না, লাগিয়ে দাও ভিতর থেকে,
চলে আসবো একটু পরে। আজকে প্রচণ্ড লেট হয়ে গেল, প্রচণ্ড। আজকে বাবাই নেই যে তাড়াতাড়ি করে দিয়ে আসবে। তোমার দাদি দরজা খোলো, দরজা খোলো। সফিনটাকে দিয়ে অনেকক্ষণ চলে এসেছি, দিয়ে আব্বুর সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলাম। তবে সফিনের বাবাইরও আসার সময় হয়ে গেছে। ও আসলে তখন আবার সফিনটাকে আনতে যাব, দুজনে মিলেই আজকে যাব। আর ভালো লাগছে না আজকে একা একা যেতে। তো অফিস থেকে আসুক, আর আব্বুরা যে এলো ঘর থেকে, আব্বুরা যখন আসে তো ঘর থেকে তো অনেক কিছু খাবার দাবার নিয়ে আসে। সেই ব্যাগটায় এখন যাচ্ছি খালি করে। আর কি কি আছে চলো তোমাদেরকে একবার দেখাই। কিছু কিছু জিনিসের তো আবার ডিমান্ড থাকে, তো সেই জিনিসটাও আবার নিয়ে আসে। মোস্ট ডিমান্ডিং একটা জিনিস ছিল, সেটা তো নিয়ে এসেইছে। আর কি কি এনেছে দেখাচ্ছি। তো প্রথমে দেখাই ঘি, আমাদের ঘরের গরুর দুধের ঘি এটা, তো একদম অরিজিনাল। তো এটা পুরো গলে গেছে বলে একদম তেলের মতো লাগছে, তবে নিচটা এখনও বসে আছে, নিচটা এখনও গলেনি। তো এটা মা দিয়ে পাঠিয়েছে, মা করে। আর এই টিফিনটা একটা ছোট টিফিন আছে, ছোট টিফিনটাই আছে ওই দুধের সরকে মেরে মেরে যে একটা ইয়ে করা হয় মাখা মতো, চাঁছি বলে, তো ওই চাঁছিটা আনতে আনতেই এতটা খাওয়া হয়ে গেছে অলরেডি। এখনও ব্যাগ থেকে বের করানো হয়নি। এখানে আছে চালের গুঁড়ি, এখানে অনেকটা চালের গুঁড়ি আছে, প্রায় 2 কিলোর থেকেও বেশি, 2 কিলোর থেকেও বেশি চালের গুঁড়ি আছে এটাতে। এটা সফিনের জন্য বিশেষ করে দরকার ছিল চালের গুঁড়িটা। আর মোস্ট ডিমান্ডিং জিনিস যেটা, সেটা তো দেখায়, সেটা এসছে এই বড় টিফিনটাই আর এইটাই। তো এবার দেখাই কি আছে তোমাদেরকে। ও বাবা, টিস্যু দিয়ে ঢাকা দেওয়া আছে, টিস্যুটা ভিজে গেছে, ফেলে দিতে হবে। এটা তবে চিকেন নয়, বুঝতেই পারছো, এটা হালকা করে মা রান্না করে দিয়েছে। এটা হচ্ছে যে হাঁসের মাংস। হাঁসের মাংস শীতকালে খেতে দুর্দান্ত লাগে। এটাই ছিল আমাদের মোস্ট ডিমান্ডিং জিনিস। আবু বলেছিল শীতের সময় যখন আমি যাব তখন আমি নিয়ে আসবো। প্রায় 5-6 বছর পর বোধহয় হাঁসের মাংস খাচ্ছি। কি লোভ লাগছে দেখে তোমাদেরকে যে কি বলবো। এটা এখন রান্না হবে কিছুটা, মানে সবটা রান্না হবে না, এখান থেকে অল্প একটু রান্না হবে আজকে রাতের মতো। তারপর এটা রাখা থাকবে, কারণ এটা অল্প অল্প করে খেতে হবে। তো এটাই এখন রান্না করবো। তো এইগুলোই আব্বু ঘর থেকে নিয়ে এসছে। আরও আছে এখানে, যেমন গাছের লেবু আছে, এটা কুমোতলার কাছে যে গাছটা আছে ওই গাছের লেবু। আর এখানে ছোট ছোট কতগুলো পাতি লেবু আছে। আর একটা জিনিস যেটা এনেছে সেটা হচ্ছে যে পেয়ারা। তো সফিনের জন্য না পেয়ারাটা আমি লুকিয়ে দিয়েছি, যেহেতু সফিনের না আরও ঘুরে যেহেতু ঠান্ডাটা লেগে গেছে, তো আমি চাইনি যে ও পেয়ারাটা দেখুক। তো আব্বু এনে টেবিলে রেখেছিল, হয়তো খেয়াল করেনি। আমি আবার তাড়াতাড়ি করে ওটাকে সরিয়ে ফ্রিজে করে দিয়েছি। ও যখন স্কুল যাবে তখন ওটাকে খেয়ে শেষ করতে হবে, ও যদি দেখে নিয়েছে তাহলে ওকে দিতে হবে। সফিনটাকে নিয়ে চলে এসছে, কিন্তু আর হচ্ছে যে এখন বক্তব্য নানুর সঙ্গে খেলছে নি। তো নানু নানি দুজনেই রেস্ট করছে, আজকে টায়ার্ড হয়ে গেছে, ওর অভিমান হচ্ছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? নানু খেলছে না, তো আমি কি করবো, আজকে পারবে নি নানু খেলতে। তুমি সাইকেলটা চালাও, তুমি তো খেলো একা একা একটু। ছবিটাকে টিউশন থেকে নিয়ে আসতে না একটু দেরি হয়ে গেল, কারণ একবার বাজারে ঢুকতে হয়েছিল, চিনি শেষ হয়ে গেছিলো, কাল সকালে চা হবে, ওই জন্য এখান থেকে চিনি টিনি নিয়ে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। দিয়ে বলে না এবার তো রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, এসেই সঙ্গে সঙ্গে আমি রান্না বসিয়ে দিয়েছি। মাংসটা কষা হয়ে গেছে, আর আমি না সফিনের জন্য কয়েক টুকরো আলু ভেজে রেখেছি, ওটা দেবো, কারণ ওকে একটু আলু দিলে ভাতটা মেখে খেতেও সুবিধা হয়। তো আলুটাও এর সঙ্গে একটু কষে দিই, আগেই আমি ভেজে নিয়েছিলাম আলুটাকে। আর এটা না একটু কষা কষা মতোই রাখবো, মাংসটা যেহেতু একটু শক্ত আছে তো একটু সময় লাগবে, 15-20 মিনিট মতো সেদ্ধ হতে। আর এদিকে সফিনের বাবাই খিদেও পেয়ে গেছে। শ্বশুর জামাই শাশুড়ি সবাই মিলে গল্প করছে, এতক্ষণ ওখানে ওদের কাছে বসেছিলাম, যে পালিয়ে এলাম বলি তরকারিটা দেখি কি হলো। দারুণ সুগন্ধ বেরোচ্ছে। মাংসটা কিন্তু হয়ে গেছে এবার, আর আলু তো সেদ্ধ হয়েই যাবে। আমাদের বিবাহবার্ষিকীর গিফট। বাবু তুমি দেখে নাও, তুমি কেন বাদ থাকো? এটা সোনার, ওইটা কি ইয়ের নিচটা কিসে? নিচটা পলা। কুইলের একটা দেখে এলো, ও লাল পলা। আমি লালটা নিই, লালটা তো সবাই ইউজ করে না, ওই জন্যে ও পছন্দ করলো যে না এই কালারটা না, এটা ভালো লাগছে, খুলো। কুয়েলিকে একটা দেখলাম পরে লাল তো সব, মানে ওইটা হচ্ছে আমার পছন্দের, ও লালই দেখছিল। হ্যাঁ লালই দেখছিল, মানে আমি লালটাই দেখছিলাম, যে বলছি যে না লাল নিতে হবে না, লাল আমি তো একটু সবাই ইউনিক পরে, জিনিস তো পছন্দ করি না, ওর পছন্দ যেরকম লোক দেখলে একবার দেখবে। কেমন হয়েছে বলো? ভালো লাগছে। ভালো লাগছে না? আর এই ডিজাইনটা বেশ একটু ভরাট মতো, তো ওই জন্য আমার বেশি ভালো লাগছে। আর এইটা নাকি
না এইটা না, এটা তো আমার বিয়েরটা। ভালো লাগছে এটা? হ্যাঁ রাস্তা ওই রকম করো। এইগুলো তো সব সময় পড়ার জন্য। এইগুলো কি এই রকম করাবে? কি তুমি ওই কম দামি জিনিস দেখে এই দামে এই রকম জিনিস? ওইগুলো দুটো করাতে কত পড়বে? দুটো এইটা দুটো না, এটা একটাই পরে। এটা দুটো করাতে এই নোয়াটা যেহেতু আমার ছিল না, ওই জন্য আমি নোয়াটা করাই। নোয়াটা সবসময় পরে থাকা যায় না, কারণ আগের নোয়ার লোহার এটা ক্ষয়ে গেছে। পাতের উপরে এই জিনিসটা ভালো, সবসময় হাতে এটা তো বিয়ের সময়ের। কেমন হয়েছে? ভালোই লাগছে তো। তোর কানের জিনিস আবার কেমন লাগে? এই কানেরটা ভালো লাগে। ওকে আমি প্রত্যেক অ্যানিভার্সারিতে কিছু না কিছু সোনারই গিফট করি। ভালো তো, সোনা দিয়া ভালো, জানো। এই তো কাকে দেখাবো বলো? কে আসছে আমার বাড়িতে? এই যে ঘরে ঢুকতে দেখিয়ে দেওয়া উচিত ছিল। আব্বু সব দেখে না, কিছু দরকার নেই। গেলে আবার যদি কেউ বলে বসে থাকে আমাকে করে দিতে হবে, ভয় আর দেখে। আবার বাঘের দুধ কোথায় পাওয়া যাবে? বাবুর জন্য 1 লিটার দিয়ে আসো। আব্বু তো ইউনিক জিনিস দেখছি। সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, চলেছো। তোমাদের জন্য থোর রেখেছি, জানো? সেই দিন আমরা খেয়ে অল্প আমি পুরোটা তুলে রেখে দিয়েছিলাম রান্না করে। হাফটা থোর রেখে দিয়েছিলাম আব্বু আমার জন্য, কারণ পছন্দ করে। হ্যাঁ চামচ এখন কথা করছে আমটা কাট কাট করেছে, কাট। ওটার খোঁজ নিতে এসেছিল, দেখতে পাইনি বাটিতে আছে বলে। বাবু দিয়ে সন্ধ্যের থেকে খোঁজ নিচ্ছে আছে বলি না নেই। চলো ভাত খাবে, চলো। আব্বুদের জন্য থোড়। তরকারির কালারটা যা এসছে আর তেল যা বেরিয়েছে, এত সুন্দর। দেখা যাক টেস্ট করে কেমন হয়েছে। ও বাবা, নানু তোমাকে আগেই লেগ পিস তুলে দিয়ে দিয়েছে। বাবা মাংসটা খেয়ে দেখ। দারুণ লাগছে মাংসটা। আমি কত বছর পরে হাতের মাংস খাচ্ছি। এদিকে একজন আঙুল কাটিয়ে বসে তার ভাত মাখাতে হচ্ছে, এদিকে একজন খাবে না তার ভাত মাখিয়ে দিতে হবে। কি দারুণ লাগছে। টক টক লাগছে একটু টমেটোটা। ভালো লাগছে। টমেটো দিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ বা কিছু একটু মাখা দিলে আর একটু হতো না, শক্ত। কিন্তু তোমাদের জন্য একটু আর একটু সেদ্ধ হলে ভালো হতো। তোমাদের জন্য এর পরের দিনে যেটা রান্না করবো সেদিন একটু বেশি করে সেদ্ধ করে দেবো। ও তো আমার পিছনে আছে, দেখো কি করছে। কেন পিছনে কেন দাদা? এবারে সেদ্ধ দেখে আমি ভালো পাচ্ছি। কি হচ্ছে ও মাঝে মাঝে এরকম হয়। চলো শুতে হবে তো, এই যে শুতে হবে। রাত হলে কি তোমার খেলার কথা মনে পড়ে? হ্যাঁ এই টাকা নানুই খেলছে না আজকে। নানুর সঙ্গে খেলার জন্য অস্থির হয়ে আছে। নানু আজকে টায়ার্ড হয়ে আছে পুরো। কি গাড়িটার আর কিছু নেই? হ্যাঁ আমাদের ডাইনিং রুমটা ফাঁকা তো, মানে একটু কথা বললে এত জোরে আওয়াজ হয়। একটা ছেলেতে মাতিয়ে রেখে দিয়েছে, এত আওয়াজ হচ্ছে না, কথা বললে দ্বিতীয় জনের কথা শুনতে পাবে না। আজকের ব্লগটাও এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে নিতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আজকে টাটা, গুড নাইট।